জার্মানি থেকে প্রায় 5,000 মার্কিন সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব পিট হেগসেট। শুক্রবার মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এ তথ্য জানিয়েছে বলে সংবাদ প্রকাশ করেছে দ্য হিল। অপরদিকে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় জানজান প্রদেশে অবিস্ফোরিত বোমা নিষ্ক্রিয় করার সময় বিস্ফোরণে ইসলামী রেভলিউশন গার্ড কোর IRGCর 14 সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় আরও 2 জন আহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফার্স্ট নিউজ এজেন্সির বরাতে তথ্য জানিয়েছে আল জাজিরা।